হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, যেটা আমাকে মিনিমাম 25 বার রিকোয়েস্ট করা হয়েছে এই ভিডিওটা করার জন্য। তো একজন দাদাভাই আমাকে এই ভিডিওটা রিকোয়েস্ট করেছে। মানে একজন বলেছে যে স্নিজিং ভিডিও বানানোর জন্য মিনিমাম 15 বার, প্রথমে বলেছিল 25 বার, তারপরে বলেছে মিনিমাম 15 বার স্নিজিং করতে হবে। আর একজন দাদাভাই বলেছিল যে ম্যাচ স্টিক দিয়ে, দেশলাইয়ের কাঠি দিয়ে স্নিজিংটা করার জন্য। তো আমি দুজনের রিকোয়েস্ট একসাথে করার জন্য মানে স্নিজিং ভিডিও করছি, প্লাস ম্যাচ স্টিক নিয়ে করছি, দেশলাইয়ের কাঠি নিয়ে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর তারপরে বলি, আমি মানে এই ভিডিওটা করতাম কিন্তু একটু দেরি করে করতাম, কিন্তু এই দাদাভাই এতবার রিকোয়েস্ট করছে যে আমাকে আজকেই করতে হলো। তোমরা বিশ্বাস না করলে আমার আগের যে স্নিজিং ভিডিওটা ছিল ওই ভিডিওটার কমেন্ট বক্সে গিয়ে দেখবে, আমি ওটা প্রিন্ট করে রাখবো। এত রিকোয়েস্ট করেছে, তোমরা নিজেরা পড়লেও বুঝতে পারবে যে আমি রিকোয়েস্টটা ফেলতেই পারবো না আর কি। তো যাই হোক, আমি ভিডিওটা শুরু করছি। আর তার জন্য নিয়ে নিয়েছি একটা দেশলাই বক্স। আর এবার এটা দিয়ে আমি স্নিজিংটা করছি। তো রিকোয়েস্ট করা হয়েছে মিনিমাম 15 বার, দেখা যাক কয়বার পারি। এমন রিকোয়েস্ট কি বলবো, তো হাসি পায়। তো নিয়ে নিয়েছি একটা দেশলাই কাঠি, এবার চ্যালেঞ্জটা করছি। হচ্ছে না। দুবার। চারবার। একটাও কিন্তু রিপিট হচ্ছে না, হ্যাঁ সবগুলোই করা হচ্ছে। এমন রিকোয়েস্ট। পাঁচবার। 1 মিনিট। ছয়বার। সাতবার।
8 বার। নয় বার। এটা কিন্তু একটাও রিপিট না, হ্যাঁ আমি অন গড বলছি, একটাও রিপিট না। আমি সবগুলো স্নিজিংই কিন্তু করছি কষ্ট করে। ওই দাদাভাই এতবার করে রিকোয়েস্ট করেছে, যার কারণে আমি কিন্তু 15 বারই স্নিজিংটা করছি, একটাও রিপিট না। তো অনেকটা কষ্ট হচ্ছে। দাদাভাই তুমি যদি বাংলা বোঝো তো বলছি, ভিডিওটা করতে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে, অনেক খাটতে হচ্ছে। নিজের ইচ্ছাতে 15 বার স্নিজিং করতে হচ্ছে। তো প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও। ব্লোয়িং হয়ে যাচ্ছে আমার। দশ বার। 11। 12। আর 3টে। তেরো। আর 2টো। চোদ্দ। আরেকটা। পনেরো। ফিনিশ। আরেকটা দিয়ে দিচ্ছি আমি এমনিতেই, একটা বেশি, যেহেতু 15 বার করা হয়েছে। আরেকটা বেশি দিয়ে দিচ্ছি। বাট অনেক খাটনি হচ্ছে, সিরিয়াসলি বিশ্বাস করো, অনেক কষ্ট হচ্ছে ভিডিওটা করতে। তাও এতবার রিকোয়েস্ট করেছে যে আমাকে ভিডিওটা করতে হচ্ছে। শেষ। তো 16 বার হয়ে গেছে, আর পারছি না। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিল আর একটু হলে। তো যাই হোক, অনেক কষ্ট করে। আরও আসছে, আরও স্নিজিং হতে চাচ্ছে, মানে বেরোতে চাইছে কিন্তু বেরোচ্ছে না। যাই হোক, অনেক কষ্টে চ্যালেঞ্জটা সম্পূর্ণ করেছি। আর অনেকটাই কঠিন চ্যালেঞ্জ, 15 বার, 25 বার হলে তো শেষ আমি। যাই হোক দাদাভাই, তোমাকে বলছি, আমি তোমার রিকোয়েস্টে অনেক কষ্টে ভিডিওটা করেছি, তো তার জন্য একটা লাইক করে দিও। আর তুমি বাংলা বোঝো কি না কি বলবো, তোমার নামটা শুনে মনে হচ্ছে না বাঙালি। তো অনেক কষ্টে আমি হিন্দিতে বলছি,
তো যারা বাংলা আছো তারা ভুলভাল কিছু ধরো না, আমি হিন্দি পারি না, শুধু ওই দাদাটাকে বোঝানোর জন্য একটু বলতে হচ্ছে। भैया मैंने आपके रिक्वेस्ट पर ये वीडियो बनाए हैं, बहुत तकलीफ़ हुए मेरे को, लेकिन फिर भी बनाए। तो प्लीज़ इसलिए एक लाइक कर देना, और चैनल को अगर सब्सक्राइब नहीं किए हो तो सब्सक्राइब कर देना, और प्लीज़ नोज़ ब्लोइंग चैलेंज मुझे मत देना कोई भी, मैं नहीं कर पाऊँगी नोज़ ब्लोइंग चैलेंज, क्योंकि ये नोज़ ब्लोइंग चैलेंज, स्नीजिंग चैलेंज जो है ना, ये आपको पसंद है, मुझे भी पसंद है, लेकिन मेरे गांव वालों को नहीं पसंद है, वो सब ये वीडियो पसंद नहीं करते, इसलिए मैं और ये वीडियो नहीं बनाऊँगी। तो आपके लिए यही वीडियो बनाए मैंने, बहुत प्रॉब्लम हुए लेकिन फिर भी बनाए आपके लिए। तो मैं बंगाली हूँ और हिंदी ज़्यादा नहीं बोल सकती, इसलिए ভিডিও আচ্ছা লাগে তো এক লাইক করে দেনা। যাই হোক, এবার বাংলায় বলি, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা আজকের মতো।